নীল আইল্যান্ড আন্দামান ট্রিপের আজ আমাদের পঞ্চম দিন। আকাশ মেঘলা থাকার সত্ত্বেও সুন্দর একটি সানরাইজ দেখে শুরু হয়েছিল আমাদের আজকের দিনটি। গুড মর্নিং সবাইকে। আজ আমরা আছি নীল আইল্যান্ড। আমাদের ট্রিপের আজ হচ্ছে 5th ডে। তো কাল আমরা নীল আইল্যান্ডে এসেছি, আর আজকে আমাদের নীল আইল্যান্ড থেকে ব্রেকফাস্ট করে যাওয়ার কথা হচ্ছে ভরতপুর বিচে। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো এখানে আমাদের হোটেলের যে রেস্টুরেন্ট, সেখানে আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়বো ভরতপুর বিচের উদ্দেশ্যে। কাল গিয়েছিলাম বিকালবেলাতে, গিয়েছিলাম লক্ষণপুর বিচ 1-এ। তো লক্ষণপুর বিচ 2-তেও যাওয়ার ইচ্ছে আছে আজকে। দেখি ভরতপুর বিচ থেকে হয়তো ওখানে যেতে পারি। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আপনারা পাবেন প্রচুর রকমের আইটেম: বাটার টোস্ট, ইডলি, পোহা, লুচি তরকারি, পরোটা, প্লেন ওটস, ডিম সিদ্ধ, চিকেন সসেজ, চা, কফি। এছাড়াও ছিল বিভিন্ন রকমের ফ্রুটস এবং ফ্রুট জুস। তো ভরতপুর বিচের দিকে উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখান থেকে ভরতপুর বিচে সাধারণত সবাই আগে যেত ওই ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য, স্নরকেলিং, স্কুবা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন সেটা হবে কি না জানি না। তার কারণ হচ্ছে এলিফ্যান্টা বিচে যেহেতু মা বাবা আমাদের সঙ্গে যায়নি, তো ওরা কিছু করতে পারেনি ওয়াটার অ্যাক্টিভিটিস। তো আমরা ভেবেছিলাম এখানে এসে ভরতপুর বিচে গিয়ে ওদেরকে দিয়ে আর কি করাবো। তো দেখা যাক কি হয়। যদি হয় তাহলে আমরা ওখানে গিয়ে ওয়াটার অ্যাক্টিভিটিস কিছু করব, আর যদি না হয় তাহলে তো জানতেই পারবে। আমাদের অটো চলে এসেছে। নীল আইল্যান্ডে আপনারা যদি স্কুটি করে ঘুরতে চান তাহলে অবশ্যই আগে থেকে বুক করুন, কেননা এখানে স্কুটির শর্টেজ আছে। দিনের দিন বুক করলে আপনারা নাও পেতে পারেন, আর সেই কারণেই আমরা পাইনি। তো আমরা ভরতপুর বিচে পৌঁছে গেছি। এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখানে অটো দাঁড় করিয়ে রেখে এবার ওই রাস্তাটা ধরে আমরা বিচে যাব। তো এখানে তো অনেক অ্যাক্টিভিটিসই রয়েছে, এর মধ্যে শুধু স্নরকেলিংটা করা যাবে না। আর আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে, তাই আমরা শুধুমাত্র গ্লাস বটম বোটটাই করতে পারবো। ওনারাও সাজেস্ট করছেন যে আপনারা ওটাই করুন, বাচ্চা নিয়ে করার মতন গ্লাস বটম বোটটাই আছে। তো আমরা গ্লাস বটম বোট করবো, এই যে টিকিট করছি। ও আর ওনারা এটাও বলেছেন যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু টাকাটা রিটার্ন করবে, বা যদি ভালো দেখতে না পারি। ওনারা একদম 100% গ্যারান্টি দিচ্ছেন যে এখানে ভালো আমরা দেখতে পারবোই, আর যদি না পারি তাহলে টাকা রিটার্ন করবে। প্লাস আমরা যদি কেউ না পারি করতে, তো আমরা যেহেতু 4 জন আছি, 4 জনের মধ্যেও যদি 2 জন করতে না পারে, সেই 2 জনের টাকাও কিন্তু রিটার্ন করে দেবে। যেই গাড়ি বা অটো যাই নিয়ে আসুক না কেন, এই জায়গাটাতে পার্ক করিয়ে তারপর এই রাস্তাটা দিয়ে ঘুরে চলে যেতে হবে বিচে। অটো রেখে বিচে যাওয়ার সময় ডান দিকে চোখে পড়লো প্রচুর দোকান। খুব সুন্দর সুন্দর সুভেনিয়ার, বিচ ওয়্যার আউটফিট, ব্যাগ, জুয়েলারি খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এখানে। নীল আইল্যান্ড থেকে আপনারা শপিং করবেন ভাবছেন তো এখান থেকেই করতে পারেন। এই যে হচ্ছে ভরতপুর বিচ আমার পেছনে, আর ওই দিকে যেতে হবে লেফট সাইডে গিয়ে চেঞ্জিং রুম। তারপর আমাদের যদি কিছু লাগে তো ওখান থেকে আমরা নিতে পারবো। দূরে জল, বলো, ড্রেস, সব কিছু। সময় নষ্ট না করে ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য সেই দিকেই আমরা এগোতে থাকলাম। ভরতপুর বিচে অধিকাংশ সময় জল দূরে থাকে, তাই বিচের ধারে বোট আসতে পারে না। ওই কারণে গ্লাস বটম বোট করার জন্য হেঁটে আপনাকে বোটের কাছে যেতে হবে। গ্লাস বটম বোটে বোটের নিচটা মোটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তৈরি হয়, যার ফলে সিবেডটা অনেকটা কাছে মনে হয় এবং সেখানে থাকা কোরাল রিফ বা ম্যারিন লাইফগুলো বেশ ক্লিয়ার দেখা যায়। তো
আমরা গ্লাস বটম বোট করে নিয়েছি। যারা স্নরকেলিং বা স্কুবা এসব করতে পারবে না বা ভয় পায় জলে ওইসব করতে, তাদের জন্য গ্লাস বটম বোটটা ঠিক আছে। আর যারা স্নরকেলিং বা স্কুবা করেছে তাদের কাছে কিন্তু এটা বেশি ভালো নাও লাগতে পারে, ভালো লাগবে না ওটা করার পর, আর এটা ভালো লাগবে না। আর এটা সাধারণত যারা বয়স্ক মানুষ করতে পারে না তাদের জন্য এটা একদম ঠিকঠাক, তবে একেবারেও খারাপ দেখা যায় না, মোটামুটি ভালোই দেখা যায়। আর স্নরকেলিং স্কুবাতে তো বেশি দেখা যাবেই, বেশি ভালো লাগবেই, ওটা একদম আলাদা আর এটা কিন্তু একদম আলাদা। তো আমরা করেছি, এবার আমরা ফিরে যাবো। এখানে না ছোট ছোট দেখো রেস্টুরেন্ট রয়েছে, এই যে পেছনে ছোট ছোট রেস্টুরেন্ট আছে। আর এখানে মানে বসার চট ভাড়া পাওয়া যায়, 1 ঘন্টার জন্য 100 টাকা, ও সারা দিনের জন্য 100 টাকা ভাড়া নেয়। এখানে সব রেস্টুরেন্টগুলো আছে ছোট ছোট। এখানে কেউ চাইলে দুপুরবেলা একবারে লাঞ্চ করে তারপরে হোটেলে ফিরতে পারে, সারাটা দিন এখানে থাকা যায়। এই বিচটা আমার পার্সোনালি খুব ভালো লাগলো। এই বিচটা মানে এত বড় বড় গাছ, এত সুন্দর ঠান্ডা, দারুণ। মানে এখানে সারাদিন কাটানো যায় এক কথায়। মানে ফ্যামিলি নিয়ে এসেছি আমরা, তো ফ্যামিলি নিয়ে আসার জন্য এই জায়গাটা একদম আইডিয়াল। এই বিচটা সবাই মিলে সারাদিন বসো, এখানে রেস্টুরেন্টে খাবার খাও, সারাদিন বিচে কাটানোর পর বিকালবেলায় নাহলে সন্ধ্যাবেলায় মানে আর কি হোটেলে ফিরে যাও। তো ফ্যামিলি নিয়ে আসার জন্য এই বিচটা একদম আইডিয়াল একটা বিচ, ভরতপুর বিচ। এটা কিন্তু ভরতপুর বিচ, ঠিক আছে। আমাদের হোটেল থেকে হচ্ছে 3 কিলোমিটার, আমরা ওই 7 মিনিট 8 মিনিটের মধ্যেই চলে এসেছি। আমরা যেরকম চা খাই একটু বসে, চেয়ার টেবিল থাকে, তো এখানে দেখো সেই রকম এখানে ম্যাট পেতে দিয়েছে ওরা, এই যে বসার জন্য ম্যাট পেতে দিয়েছে। তো আমাদের বলছে একটু চাটা খেতে, চাটা খাবো, খেয়ে এখানে যতক্ষণ খুশি একটু বসতে পারি, একটু গল্প করতে পারি, তারপর আমাদের মতন আমরা চলে যেতে পারি। এর জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জ নেবে না, শুধু আমরা একটু চা খাবো, এটাই আর কি আমাদেরকে বলছে একটু চাটা খেতে পারেন আপনারা। ভরতপুর বিচে ওয়াটার অ্যাক্টিভিটি করে সকলে মিলে একটা সুন্দর সময় আমরা কাটালাম ভরতপুর বিচে। এবার আমরা ফিরছি হোটেলের দিকে। হোটেলেই লাঞ্চ সেরে সেদিন বিকেলটায় আমরা পুরো রিসোর্টটা ভালো করে ঘুরে দেখলাম। আর আমাদের রিসোর্ট লাগোয়া সীতাপুর বিচে বেশ খানিকটা সময় কাটালাম। যেহেতু তখন হাই টাইডের সময় ছিল, তাই আর বিচে নামা হয়নি। ওই দিন রাতে আমরা বেশ কয়েকটি লোকাল রেস্টুরেন্ট ঘুরে দেখলাম, সাথে সি ফুড ট্রাই করলাম এবং রাতের খাবার নিয়ে রুমে চলে এলাম। অসাধারণ সেই খাবার দিয়ে ডিনার করে শেষ হলো নীল আইল্যান্ডে আজকে আমাদের 5ম দিনটি। এই বিচটা মিস করো না, এখানে দেখার অনেক কিছু আছে, অনেক কিছু।